আমি এখানে ক্যাপসিকাম, ফুলকপি আর ছোটো ছোটো করে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো সবগুলো আমি কেটে রেখেছি। আর ফুলকপিটা আমি একটু গোল গোল ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর ফুলকপিটা আমি একটু জল দিয়ে একটা পাত্রেতে নুন আর হলুদ দিয়ে আমি হালকা করে বয়েল করে নেব। এইদিকে আমি প্রনসগুলোকে ভালো করে ধুয়ে একটু নুন আর হলুদ আর এটা কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমি মেখে নেব, আর কাশ্মীরি লঙ্কা দিয়ে। আর উপর থেকে একটু দিয়ে দেব কর্নফ্লাওয়ার, আর উপর থেকে যে একটা ডিমের ওই সাদা অংশটাই দেব, আমি কুসুমটা দেব না। এবার আমি ভালো করে মিক্স করে নেব। এটা আমি 5-10 মিনিটের মতো সাইডে রেখে দেব। এবার আমি ফুলকপিটা আমার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, আমি বয়েল হালকা একটু করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন আমি একটা ছান্নাতে ছেনে নিয়েছিলাম, আর হালকা করে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। ওপর থেকে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। নমস্কার, মনির কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি আর প্রনসের চিলি, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটু মাখার পরে একটু বেশি করেই লাগবে, তার জন্য আমি একটু বেশি করেই নিয়েছি। এগুলো যেমন কোটিং ভালো করে হয়ে যায় ফুলকপিগুলা। এই দেখুন ভালো করে হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নেব আর সাথে তেল নিয়ে নেব সাদা, আর সেটাতে আমি ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। একটা একটা করে ফ্রাই করব যাতে লেগে না যায়। একদম মানে এত সুন্দর ফ্রাই হয়েছিল, কুড়কুড়ের মতো। এই দেখুন খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে আমার। এবারে যে প্রনসগুলো ছিল সেগুলোও আমি হালকা করে ফ্রাই করে নেব। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি প্রনসগুলো একটা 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 করে দিয়ে দিলাম। আমার হালকা করে ফ্রাই হয়ে গেছে। এই দেখুন প্রনস ফ্রাই হয়ে গেছে। এবারে আমার একটা আলাদা করে কড়াই নিয়ে নেব, আর তাতে আমি এই তেলটাই কিন্তু আমি রান্না করব, কারণ প্রনসের যে তেলটা আছে সেটাতে গন্ধ খুব সুন্দর বার হয়েছিল, তার জন্য আমি এই তেলটাই ইউজ করলাম। উপর থেকে দিয়ে দিলাম আমি একটু জিরে, আর কিছু কুচু কুচু করে কেটে রেখেছিলাম রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা। এটা ভালো করে হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো আমি পেঁয়াজগুলো যে হালকা করে কেটে রেখেছিলাম, এইভাবে চাইনিজ যেমন বানাই পেঁয়াজ, সেইগুলো আমি কেটে রেখেছিলাম, আর ক্যাপসিকামের ওপর থেকে দিয়ে দিয়ে ভালো করে আমি নেড়ে দিলাম। আর আমি একটু বাঁধাকপিও একটু দিয়েছিলাম কেটে। এই দেখুন আমি মিক্স করে নিয়েছি। এটা আমি হালকা করে ফ্রাই করে নেব, এটা বেশ সিদ্ধ না করে। এবারে এখানে রসুন, আদা, পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর উপর থেকে আমি একটা জারের জল ধোয়া জলটিও দিয়ে দেবো, আর টমেটো কেটে রেখেছিলাম একটা, সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ারের যে জলটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি 1 বাটির মতো দিয়ে দিলাম। একটু জল লাগবে আমার, আমি একটু মিক্স করে নিয়েছি জল। এই দেখুন ভালো করে এবারে ফুটে গেছে। এর থেকে আমি দিয়ে দেব একটু সয়া সস আর চিলি সস উপর থেকে দিয়ে দিলাম। স্বাদ মতো নুনও দিয়েছি, 1 চামচের মতো দিয়েছি। যারা ঝাল খাবেন বেশি দিতেই পারেন। চাইনিজ খাবার একটু ঝাল না হলে ভালো লাগে না, তা ঝালটা অবশ্যই দরকার একটু, কিন্তু ছোটো বাচ্চারা খেতে পারে না, তাহলে ঝালটা স্কিপ করবেন। এই দেখুন আমার কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে গেছে, আর ভালো করে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি উপর থেকে যে ফুলকপি আর প্রনসগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি। বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আপনারা এইভাবে বানাবেন, দেখবেন ফুলকপি আর প্রনসের চিলি দারুণ লেগেছে খেতে। আমি এটা পরোটার সাথে খেয়েছিলাম, আপনারা চাইলে জিরা রাইস, ফ্রায়েড রাইস এটার সাথেও খেতে পারবেন। এই দেখুন কী সুন্দর হয়েছে। এবার হালকা আমি একে একটু জল জল রেখেছি যাতে শুকনো হয়। বেশ আজ তবে আসি, বাই।